দারাজ থেকে এই বড় সড়ো ব্যাগটা আমার কাছে পাঠানো হয়েছে এবং এটার ভিতরে রয়েছে একটা স্মার্টফোন। প্রায় 11-12 হাজার টাকা দামের একটা স্মার্টফোন এটাতে রয়েছে। বক্সটি এখনো ওপেন করা হয়নি, পুরো প্যাক করা অবস্থায় রয়েছে। এটার ভিতরে যদি খেয়াল করেন দেখতে পাবেন পুরো প্যাক করা অবস্থাতে রয়েছে এবং এটার ভিতরে আসলে আমি ফোনটা পাচ্ছি কিনা। আপনারা যদি দামি কোনো প্রোডাক্ট দারাজ থেকে বিশ্বাস করে কেনেন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টগুলো সঠিকভাবে পাবেন কিনা, কিংবা যদি কোনো কারণে প্রোডাক্টগুলো আপনাদের হাতে সঠিকভাবে না পৌঁছে সেক্ষেত্রে কি করবেন, সবই আজকের ভিডিওতে থাকছে। আর আপনাদের সাথে নিয়েই আজকে এই বড়সড় বক্সটা ওপেন করব, ভিতরে কি থাকছে সেটা দেখবো আমরা একসাথে। তো চলুন আনবক্সিং শুরু করা যাক। তো ফার্স্টে বক্সটা এরকম অবস্থায় রয়েছে। যখন আপনারা আনবক্সিং করবেন, বক্সটা যে প্যাকেজিং অবস্থায় রয়েছে এটা খোলা হয়নি, সেটা ভালোভাবে দেখিয়ে নেবেন। প্রথমে যে ফিক্সড রয়েছে, এখানে দেখেন দুই জায়গায় ফিক্সড করা রয়েছে এবং এখানে কিন্তু আমি ছিঁড়ছি। এবং এই যে ক্যামেরার সামনে ছেড়ার এই ভিডিওটা অবশ্যই ভালোভাবে রেকর্ড করবেন। আর তার আগে এই বক্সের চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে নেবেন যে এই বক্সটা এখনো সিল করা রয়েছে। তো যাই হোক, বক্সটা ছিঁড়ে ভিতর থেকে আমরা ফোনটা বের করলাম এবং ফোনের উপরে ঠিক এরকম একটা ফোন টাইপের জিনিস দেওয়া রয়েছে। এর ভিতর থেকে আমরা ফোনটাও পেয়ে গিয়েছি, ফোনের বক্সটা। এটাও উপর দিয়ে পলি পেপারে কিন্তু প্যাক করা রয়েছে। সো মোটামুটি ভালোভাবে পাঠানো হয়েছে যাতে ফোনটাতে কোনো আঘাত বা ধাক্কা না লাগে সেজন্য। যদিও আমার কাছে আপাতত কোনো কাটার নেই, সো এটাকে ছিঁড়তে হবে কোনোভাবে। আর এটার ভিতরে কি রয়েছে সেটা দেখতে হবে। আপনারা যদি অনলাইন থেকে কখনো কোনো প্রোডাক্ট পারচেজ করেন বা রিসিভ করেন, তাহলে অবশ্যই এরকম আনবক্সিংয়ের ভিডিওটা বেশ ভালোভাবে রেকর্ড করে রাখবেন যাতে প্রুফ হিসাবে দিতে পারেন। বক্সের ভিতর যদি অন্য কিছু পেয়ে যান, এরকম আনবক্সিংয়ের ভিডিও যদি আপনার থাকে, তাহলে সেটা কিন্তু আপনি প্রুফ হিসাবে ওই কোম্পানির কাছে প্রোভাইড করতে পারবেন। অথবা ওই কোম্পানি যদি আপনাকে অন্য জিনিস দেয়, তাহলে তাদের এগেনস্টে কিন্তু আপনি ব্যবস্থা নিতে পারবেন। এজন্য অবশ্যই যে কোনো অনলাইন মার্কেট থেকে প্রোডাক্ট কেনার পর আনবক্সিংয়ের সময় ভিডিও করে রাখবেন। তো এখানে অবশেষে ফোনটা পেয়ে গিয়েছি। ফোনটা অনেকটা ভালোভাবেই পাঠানো হয়েছে এবং দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবেই চলে এসেছে। ফোনে কোনো ধরনের সমস্যা নেই এবং ফোনটা অলরেডি অন হয়ে গিয়েছে। যদিও এখানে প্রচণ্ড রোদের কারণে হয়তো ফোনের ডিসপ্লেটার লেখাগুলো বোঝা যাচ্ছে না, যাই হোক তারপরেও ফোনটা চালু হয়েছে। এবং এই ফোনটার কালারটা কীরকম সেটা দেখতে পাচ্ছেন, অনেকটা ব্লু কালারের একটা ফোন। আশা করছি আপনারা সবই বুঝতে পেরেছেন এবং ফোনটা মোটামুটি ভালোই পেয়েছি। ফোনের বক্সে যে ফোন পেয়েছি এটাই অনেক কিছু। কারণ অনেকেই চিন্তা করেন এবং মাঝে অনলাইনে তো প্রচুর ভাইরাল ছিল যে মোবাইল কিনে অনলাইন থেকে আলু পেয়েছে এবং অন্যান্য জিনিস তো পেয়েছে। সো এরকম চিন্তা তো মানুষের মাথায় এখন প্রায় ঘুরপাক খায় যে দামি কোনো প্রোডাক্ট অনলাইন থেকে কেনাটা কেমন হবে। যাই হোক, অলরেডি ফোনটা কিন্তু চালু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফোনটা চালু হয়েছে এবং ফোনের সব কিছুই ঠিকঠাকভাবেই পাওয়া গিয়েছে, সব ঠিকই রয়েছে বক্সের ভিতরে। ফোনটা চারপাশটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর এবং পরবর্তীতে ফোনের রিভিউ নিয়ে আসার চেষ্টা করব কিছুদিনের মধ্যে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর যদি কখনো অনলাইন থেকে এরকম দামি কোনো প্রোডাক্ট কেনেন কিংবা ফোন বা অন্যান্য কোনো কিছু কিনে থাকেন, সেক্ষেত্রে কি কি খেয়াল রাখবেন চলুন এখন সেটা। ফোনটা ঠিকঠাকভাবে পেয়েছি এবং ফোনের বক্স কিংবা অন্যান্য যে সবকিছু থাকার কথা এটাতে সবকিছুই কিন্তু পেয়েছি এটার সাথে। সো অনলাইন থেকে কিনে আমার সুবিধা বা অসুবিধা কি হয়েছে? সুবিধাটা হয়েছে মার্কেটে এই ফোনটার দাম পড়বে প্রায় 11,990 টাকা এরকম, এবং অনলাইন থেকে কেনার পরে এটার দাম পড়েছে 10,700 টাকার মতো। এছাড়া ফ্রি ডেলিভারি তো ছিল এবং আমার স্পেশাল একটা ভাউচার ছিল যেটা ব্যবহার করে আরো 100-200 টাকা কম এখান থেকে পাবো। সো আপনারা যদি অনলাইন থেকে 10,650 প্লাস টাকায় কিনতে চান এটা, তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্ক এই ফোনটার। আপনারা অনলাইন থেকে অর্থাৎ দারাজ থেকেই কিন্তু দারাজে এটা সরাসরি ইনফিনিক্সের নিজস্ব যে শপ রয়েছে সেখান থেকে কিনতে পারবেন। ইনফিনিক্সের অফিসিয়াল নিজস্ব শপ থেকে আপনারা এটা কিনতে পারবেন দারাজের মাধ্যমে। সো কোনো অসুবিধা হলে দেশের যে কোনো ইনফিনিক্সের শোরুম কিংবা ইনফিনিক্সের যে সার্ভিস সেন্টার রয়েছে সেখান থেকে কিন্তু আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, কোনো অসুবিধা নেই, যেহেতু ইনফিনিক্সের নিজস্ব শপ থেকে আমরা নিচ্ছি। সো আমি ভিডিও ডেসক্রিপশনে এই ফোনের লিঙ্ক দিয়ে দিব। ইনফিনিক্সের নিজস্ব শপ থেকে দারাজের মাধ্যমে অর্ডার করা ফোনটা অর্ডার করে আমি তো ঠিকঠাকভাবে হাতে পেলাম, কিন্তু অনেকেই বলতে পারেন যদি আপনার ক্ষেত্রে পেয়েছেন, আমাদের ক্ষেত্রে যদি না পাই তাহলে কি হবে? আনবক্সিং এর সময় যে ভিডিওটা রেকর্ড করে রেখেছিলাম ওইটাই কিন্তু মেইন প্রুফ। আপনারাও সেম ভাবে যখন অনলাইন থেকে এরকম দামি কোনো কিছু অর্ডার করবেন, সেম একটা আনবক্সিং প্রুফ হিসাবে রাখবেন এবং পরবর্তীতে যদি বক্সের ভিতরে
যে জিনিস অর্ডার করছেন সেটা না পান, বিশেষ করে দারাজের ক্ষেত্রে যে জিনিস অর্ডার করছেন সেটা না পান, আপনি যদি ভালোভাবে ভিডিওটা রেকর্ড করে রাখেন, চারপাশ 360 রেকর্ড করে রাখেন, তাহলে কিন্তু আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনি রিটার্ন করতে পারবেন 7 দিনের মধ্যে। এবং আপনি যদি ভিডিও প্রুফটা প্রোভাইড করতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ ফেরত দিবে। সো নিশ্চিন্তে আপনারা এই ধরনের জিনিসগুলো, যেমন আমি অর্ডার করে পেয়েছি, ভিডিও রেকর্ড করে রাখবেন আনবক্সিং এর সময়, তাহলে আপনার আর কোনো চিন্তার কারণ থাকবে না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, এবং ভিডিওটা যদি ভালো লাগে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না।